ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা মা মেয়ে এসে গেছি চ্যালেঞ্জ করব। তো আজকে দেখো কি আছে, খিচুড়ি, বেগুন ভাজা, আর এখানে নিয়ে নিচ্ছি চিকেন কষা। তো যে লাস্ট হবে তার পানিশমেন্ট আছে, মানে ভালো পানিশমেন্ট আছে। তো চলো শুরু করা যাক। 1 2 3 স্টার্ট। দেরিও হয়ে গেছে। ঠান্ডা ঠান্ডা সময় গরম গরম খিচুড়ি জমে যাবে। ওই আস্তে খাওয়ার গলায় লেগে যাবে, আস্তে আস্তে। আমার খিদা পেয়েছে না।
তো আমি লাস্ট, মা ফার্স্ট হয়ে গেছে, মানে প্রতিবারই আমি লাস্ট হব, জানি না কী করে ফার্স্ট হয়। তো চলো আসছি আমরা, এগুলো রেখে দিয়ে এসে গেছি পানিশমেন্ট নিয়ে। মা এখন কি পানিশমেন্ট দেয় দেখি, কি পানিশমেন্ট আছে। পানিশমেন্ট আছে, 2 গ্লাস জল খেতে হবে। এক গ্লাস, 2 গ্লাস খেতে পারবো আমি? একটা গ্লাস খাচ্ছি, এক গ্লাস। 2 গ্লাসই খেতে হবে, 2 গ্লাসই খেতে হবে, 2 গ্লাসই খেতে হবে। নাও খাও। এক গ্লাস হয়ে গেছে, এবারে আরেক গ্লাস খেয়ে নাও, সোনামণি করে খেয়ে নাও। আচ্ছা, আমারও একদিন না একদিন দিন আসবে, থামো। আচ্ছা, আর খেতে পাচ্ছি না। খাও খাও, খেতে হবে। বাস, ঠিক আছে, সবার আসে একদিন, থামো। তো পানিশমেন্ট হয়ে গেল, আজকের মতো টাটা, দেখা হবে কালকে আবার ভিডিও নিয়ে।